সোনামণিরা, আজ তোমাদের আমি একটা খুব সুন্দর গল্প শোনাব। গল্পটা বনের, সবুজ, ঠান্ডা, পাখির গান ভরা এক বনের। এই বনের নাম ছিল সুখবন। সুখবনের সকাল মানেই আনন্দ। সূর্য উঠতেই পাখিরা ডাক দিত, চিরিবিরি চিরিবিরি। হাওয়ায় পাতারা নাচত, আর ছোট ছোট পশুরা খেলা করত। খরগোশ টুকটুক লাফাত, হরিণ মিঠু দৌড়াত, বানর চঞ্চল গাছ থেকে গাছে ঝাঁপ দিত, আর হাতি গজু ধীরে ধীরে নদীতে জল খেলাত। সবাই মিলেমিশে থাকত। কিন্তু এই বনে একটা পশু ছিল যে সবার মতো ছিল না। তার নাম ছিল লালু শিয়াল। লালু খুব বুদ্ধিমান ছিল, কিন্তু তার মনটা ছিল একটু না, খুব খারাপ না, তবে ভীষণ লোভী। লালু সব সময় ভাবত, ওরা যা পায় আমি তার চেয়ে বেশি কেন পাবো না। একদিন টুকটুক খরগোশ মাঠে গাজর তুলছিল। সে হাসতে হাসতে বলল, আজ মার জন্য গাজর নেব। লালু পাশে এসে দাঁড়ালো, চোখ বড় বড় করে বলল, টুকটুক, আমাকে একটু দেবে? টুকটুক খুশি হয়ে দুটো গাজর দিল। কিন্তু লালু মনে মনে ভাবল, আহা, আর চারটে পেলে ভালো হতো। সে লজ্জা না পেয়ে বলল, আর একটু দাও না। টুকটুক অবাক হয়ে গেল, তবু আর কিছু বলল না। কয়েকদিন পর ভালু গুব্বু পাহাড় থেকে মধু আনল। বনের নিয়ম ছিল সবাই মিলে ভাগ করে খাবে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে লালু চুপি চুপি এলো। সে বলল, একটু খেলেই কেউ বুঝবে না। কিন্তু একটুর পর আরেকটু, আরেকটুর পর আরও। হঠাৎ ধপাস, কলস ভেঙে গেল, মধু ছড়িয়ে পড়ল। পরদিন সবাই খুব কষ্ট পেল। হাতি গজু গম্ভীর গলায় বলল, লোভ করলে এমনই হয়। লালু লজ্জায় মাথা নিচু করল, বলল, আমি আর করব না। কিন্তু তার মনটা তখনও পুরো বদলায়নি। একদিন সুখবনে বড় খবর এলো, বনের গভীরে আছে একটা জাদুর আপেল গাছ। হরিণ মিঠু বলল, সবাই মিলে গেলে ভালো হবে। খরগোশ বলল, সমান ভাগে খাবো। কিন্তু লালু ভাবল, আমি একাই যাব, সব আমার। রাতে বনটা ভীষণ শান্ত, চাঁদের আলো পড়ছে পাতায়। লালু চুপি চুপি গাছের কাছে পৌঁছল। গাছ ভর্তি ঝলমলে আপেল। সে একটার পর একটা খেল। হঠাৎ তার পেট ব্যথা শুরু হলো। গাছটা কাঁপল। একটা গভীর কণ্ঠ বলল, লোভী শিয়াল, থামো। লালু দৌড়াতে গিয়ে পড়ে গেল। সকালে সবাই লালুকে খুঁজে পেল। বানর চঞ্চল বলল, ও আমাদের ঠকাতে চেয়েছিল। কিন্তু টুকটুক বলল, তবুও আমাদের বন্ধু। সবাই মিলে লালুকে সাহায্য করল, পানি দিল, ছায়ায় বসালো। লালু কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝেছি, লোভ আমাকে একা করে দিয়েছিল। হাতি গজু বলল, লোভ করলে হারাও, ভাগ করলে পাও। সেদিন থেকে লালু বদলে গেল। সে আর বেশি চাইত না। সবাই মিলে সুখে থাকত, আর সুখবন আবার হাসি খুশি হয়ে উঠল। লোভ খারাপ, ভাগ ভালো, বন্ধু থাকলে সব কিছু সুন্দর।